আপনার বাইরে এরকম একটা ডিভাইস আপনি লাগিয়ে দিবেন। এখানে যদি কেউ কলিং বেল প্রেস করে এবং আপনার এখানে কল চলে আসবে, কল চলে আসলে আপনি এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অল ইন ওয়ান কম্পিউটার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে খুব ইম্পর্টেন্ট একটা বলতে পারেন যে জিনিস, সেটা হচ্ছে গিয়ে সিকিউরিটি পারপাসে। এখন আপনি চাচ্ছেন যে আপনার বাসার সিকিউরিটিটাকে আপনি আরেকটু ডেভেলপ করবেন। সেটা হচ্ছে আপনি যদি একটা সিসি ক্যামেরা লাগান, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ইন্টারনেট ছাড়া আপনি দেখতে পারেন না, বা আপনার দরজার ওপারে কে দাঁড়িয়ে আছে, দরজার এই পাশে আসছে সেটা দেখতে পাচ্ছেন। এখন বর্তমান সময় আপনি দেখা যায় যে আপনি অফিসে গেছেন, অফিস থেকে আসছেন বাসায়, বা আপনি আসেন, আপনি দেখা যায় সারাদিন কাজকর্ম করে রাতের বেলা আসেন, অথবা দিনের বেলা আপনি চাচ্ছেন যে আপনার বাসায় দুইজনই, আপনার হাজবেন্ড ওয়াইফ দুইজনই আপনি জব করেন। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা বাসায় আপনার বাবুদেরকে রেখে যান। সেক্ষেত্রে দেখা যায় আপনার একটা সিকিউরিটির একটা প্রয়োজন আছে। সেটা হচ্ছে আপনি সারাদিন আপনারা বাহিরে থাকেন, দরজায় এসে কে নক করতেছে, কি করতেছে না করতেছে সেটা আসলে কেউ ভেতর থেকে দেখে দরজা খোলার উপায় নেই। এখন এমন প্রযুক্তি চলে আসছে যে আপনি হচ্ছে আপনার দরজার সামনে দরজার ওপারে কে আছে, আপনার দরজার এপারে কে আছে। এখন আপনি মনে করেন বাইরে কেউ আসছে, কলিং বেল প্রেস করছে, আপনি কেউ দেখতে পাচ্ছেন না যে আপনি আসলে কে আসছে না আসছে। আপনি আগে জিজ্ঞেস করতে হচ্ছে কে, বা এরকম কেউ কে আসছেন এরকম জিজ্ঞেস করে দেন আপনাকে দরজাটা খুলতে হচ্ছে। কিন্তু এই প্রযুক্তিটাকে আপডেট করতেই এরকম আপডেট প্রযুক্তি চলে আসছে। সেটা হচ্ছে আপনার দরজার বাইরে একটা ডিভাইস থাকবে, অর্থাৎ ক্যামেরা থাকবে, ওখানে সে কলিং বেল প্রেস করবে, অর্থাৎ কলিং বেল প্রেস করার সাথে সাথে তাকে দেখা যাবে যে আপনি ভিতরে কে আছে না আছে। আপনি বাইরে থেকে সেটা, ভেতর থেকে সেটা কথা বলতে পারবেন যে না আপনি বাইরে ওপারে আপনি অপরিচিত লোক আসছে, আপনি দরজা খুলবেন না বা এরকম কোনো কিছু, তখন আপনি সেটা ইন্ডিকেট করতে পারবেন যে না আমি দরজাটা খুলতে পারছি না, বা আপনি আসছেন। সেক্ষেত্রে দেখা যায় সে সুন্দর করে দরজাটা আপনাকে দেখে খুলে দিতে পারছে। এরকম একটা প্রযুক্তির কথা যদি বলতে যাই তাহলে এই ডিভাইসটার কথা বলতে হবে। অর্থাৎ আপনি চাইলে, অর্থাৎ যেটাকে বলতে পারেন ফেস ডোরবেল, আমরা আসলে আজকে সেটা নিয়ে কথা বলবো, অর্থাৎ ফেস ডোরবেল নিয়ে কথা বলছি আমরা আজকে। আমি আসলে এখন প্রোডাক্টটা আনবক্সিং করব, করে আমি আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে কাজ করে, আসলে এটা কিভাবে ইনস্টল করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন কথা না বাড়িয়ে আগে প্রোডাক্টটা আমরা আনবক্সিং করে দিই। এই প্রোডাক্টটা দেখেন আমি আনবক্সিং করছি, এবং এখানের মধ্যে সুন্দর একটা ম্যানুয়াল দেয়া আছে। দেখেন ভিডিও একটা ম্যানুয়াল দেয়া আছে যে আপনি এটাকে কিভাবে সেটিং করবেন, কিভাবে কি করবেন না করবেন। এখানে প্রত্যেকটা ইয়েতে আপনি এই ম্যানুয়ালে আপনার দেয়া আছে যে কোথায় কিভাবে লাগাতে হবে, অ্যাডাপ্টার কোথায় লাগাবেন, কেমনি কি করবেন, এখানে সবকিছু আপনার ম্যানুয়াল বইয়ে দেয়া আছে। আমি প্রোডাক্টটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আপনি হচ্ছে গিয়ে আপনার বাসায় সিকিউরিটি পারপাসে। আসলে এখন অনেকে বলে থাকে যে ভাইয়া সিসি ক্যামেরা, আসলে সিসি ক্যামেরা আপনার দরজার ওপারে যদি থাকে, দরজার এপারে আপনি সিসি ক্যামেরা কথা বলতে পারবেন না, কিংবা হচ্ছে গিয়ে দেখা যায় যে আপনার হচ্ছে কথা বলতে পারবেন না, বা দেখতে পাচ্ছেন দেখা যায় আপনার মনিটর থাকে আপনার বেডরুমে, আপনার হচ্ছে গিয়ে ক্যামেরা থাকে আপনার দরজার সামনে। সেক্ষেত্রে দেখা যায় কেউ আসলে আপনার আবার মনিটর আপনার বাসায় আপনার ঘরে যেতে হবে, এরকম কোন একটা বিষয় থাকে। কিন্তু এই ডিভাইসটা এমন একটা ডিভাইস, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। আপনার বাইরে এরকম একটা ডিভাইস আপনি লাগিয়ে দিবেন। এখানে যদি কেউ কলিং বেল প্রেস করে এবং আপনার এখানে কল চলে আসবে, কল চলে আসলে আপনি এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন যে আপনার এখানে কে আসছে। আপনি ডিসপ্লে দেখে আপনি চাইলে যে হ্যাঁ আপনি তার সাথে কথা বলে, দেখে কথা বলে দিন আপনি দরজা খুলতে পারবেন। এরকম একটা বিষয়, এরকম একটা সিকিউরিটি বিষয়, সেটা আপনি হাতে ধরে বলতে পারবেন বা লাউড স্পিকারে দিয়ে বলতে পারবেন। এখানে সাউন্ড কমানো বাড়ানোর অপশন থাকবে, যে দেখেন আপনি কিভাবে সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, আপনি ডিসপ্লের আলো কমাতে বাড়াতে পারবেন। খুব চমৎকার একটা ডিভাইস, যে ডিভাইসের মাধ্যমে আপনি আপনার সিকিউরিটি, বাসার সিকিউরিটি, অন অফ বাটন দেওয়া আছে, আপনি এটা কিভাবে অন করবেন কিভাবে অফ করবেন সেরকম একটা বাটন দেওয়া আছে। যে এর মধ্যে আর কি কি থাকছে আমি এটা সেটাও বলে দিই। আমি আপনাদের একটা কেবল থাকবে যেটা বড় করে, এবং এর মধ্যে দেখেন স্ক্রু থাকছে যেটা আপনি কিভাবে ইনস্টল করবেন, কিভাবে ওয়ালে লাগাবেন
সবকিছু দেয়া আছে এর মধ্যে। এবং আমি আপনাদেরকে ফুল বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখেন এর যে ডিভাইসটা দেখেন ফুল মেটাল বডি, কিন্তু এটা কিন্তু প্লাস্টিক বডি, এটা মেটাল বডি। এটা খুব চমৎকার, এটার ভিডিও কোয়ালিটি বলতে পারেন বা ইমেজ কোয়ালিটি যেটা বলতে পারেন খুব চমৎকার দেখা যায়। এবং এটা ডিসপ্লে যেটা দেয়া আছে যে এটা যে টেলিফোনটা, এটা মোটামুটি বলতে পারেন টেলিফোনই একটা। এখানে দেখেন বাতির ইন্ডিকেটর দেয়া আছে, কিছু বাটন দেয়া আছে এবং হচ্ছে গিয়ে এটার মধ্যে ভিডিও ইন্টারকম সিস্টেম যেটাকে বলা যেতে পারে, যেটা এটা ভিডিও ইন্টারকম সিস্টেম বা অনেকে বলে থাকে ফেস ডোরবেল বলে থাকে। ভিডিও ইন্টারকম হিসেবে আপনারা দেখা যায় যে এটাকে ইউজ করতে পারবেন। খুব চমৎকার একটা জিনিস যে ইন্টারকম, আপনারা দেখে শুনে কথা বলবেন। এটাকে যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফুল ভার্সনটাকে আপনি একটু দেখে নেন যে খুব চমৎকার। এটা আপনার হচ্ছে দরজার বাইরে থাকবে আর এটা আপনার দরজার ভিতরে থাকবে। আপনি এটা দেখে শুনে কথা বলে দিন, তারপরে আপনার দরজা খুলতে পারবেন, এরকম একটা বিষয়। আপনি আপনার ঘরের ভেতরটা আরো বেশি সিকিউরিট করবেন, তাহলে অবশ্যই আপনারা একটা ফেস ডোরবেল আপনারা পারচেজ করতে পারেন। বা অথবা যদি আপনাদের ভালো লেগে থাকে প্রোডাক্টটা, অথবা আমাদের শপে এসে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে অল ইন ওয়ান কম্পিউটার, রাজারাম মোহন মার্কেট, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাজ কোম্পানি নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে আমাদের এই প্রোডাক্টটি নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর পৌঁছে দেওয়ার বিষয়টা হচ্ছে কি, আপনারা আমাদের প্রোডাক্টগুলো একবার আপনাদের হোম ডেলিভারি চলে যায়, অর্থাৎ আপনারা চাইলে আপনাদের ঘরে বসেই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন এবং ঘরে বসে আমাদের পেমেন্টগুলো আপনারা দিতে পারবেন। আমাদের যে কুরিয়ার আছে, কুরিয়ার আপনাদের বাসায় গিয়ে, অর্থাৎ আপনাদের হোম ডেলিভারি আমাদের প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। আর আজকের এই ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।